প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। টেক বাংলা প্রো ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওর একটি ইউনিক ভিডিও, সেটা হচ্ছে যে আমরা জানি যে ইমোতে এক ধরনের টোন আমরা শুনতে পাই, সেই টোন ছাড়া আমরা জানি যে অন্য কোনো টোন হয় না। আসলে কি তাই? না। আপনি চাইলে কিন্তু এখন থেকে ইমোতে ইচ্ছে মতো রিংটোন সেভ করে রাখতে পারবেন। আপনার যেই রিংটোনটি পছন্দ সেটাই কিন্তু সেভ করতে পারবেন। তো কীভাবে আপনারা ইমোতে কল আসলেই রিংটোন বাজবে বা বিভিন্ন ধরনের রিংটোন সেট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার পূর্বে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং নিচে চলে এসে কমেন্ট অপশনে টাইপ করবেন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। সবাইকে ওয়েলকাম ব্যাক। সো গাইজ, এই কাজটি করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ইমো অ্যাকাউন্টে এসে এখানে প্লাস আইকন দেখবেন, জাস্ট প্লাস আইকনে চলে যাবেন, এরপরে মোর অপশনে চলে যাবেন। মোর অপশন আসার পর আপনারা সেটিংসে যাবেন। সেটিংস থেকে যেটা করবেন সেটা হচ্ছে যে নোটিফিকেশন অপশনে চলে যাবেন। নোটিফিকেশন অপশন আসার পরে এখানে কল একটি আইকন দেখতে পাচ্ছেন বা কল সেটিংস দেখতে পাচ্ছেন, কল সেটিংসে যাবেন। কল সেটিংসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রিংটোন। যদি আপনারা রিংটোনের ভিতর যান, এখানে গ্যালারি থেকে বা আপনার ডাউনলোডকৃত রিংটোন আপনি সেভ করতে পারবেন, কোনো কথা বা ভয়েস রেকর্ড করে সেভ করতে পারবেন। যদি আমরা মনে করি যে আমাদের অলরেডি যে কোনো একটি রিংটোন সেভ করা আছে বা ডাউনলোড করা আছে, সেটাই আমরা এখন সিলেক্ট করব। তো আমরা ফাইল ম্যানেজারের ভিতরে প্রবেশ করব। এখান থেকে দেখতে পারবেন যে আপনার ফোনে যতগুলো অডিও বা MP3 যেই গানগুলো বা সংগুলো বা রিংটোন আছে সেগুলো লিস্ট চলে যাবে। এখন এর ভেতর থেকে আপনাকে জাস্টিফাই করে নিতে হবে। জাস্টিফাই সাপোজ আমি এখানে শিকার মনুসেনের লেখা জাস্ট সানডে সাসপেন্ড, এটাই আমি সাপোজ ক্লিক করলাম, ক্লিক করে ওকে করে দিলাম। ওকে করে দিলে এখন থেকে আমার ফোনে বা ইমোতে যখনই কল আসবে তখন ওই রিংটোনটি বাজতে থাকবে। আই হোপ আমি ক্লিয়ার করে বোঝাতে পেরেছি যে কীভাবে একটি ইমোতে রিংটোন চেঞ্জ করতে হয়। সো গাইজ, এই সব মূলত আজকের এই ভিডিওতে, পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।